চিকেন দিয়ে নতুন কিছু বানাতে মন চাইলে এটা বানিয়ে দেখতে পারেন। এখানে আমি বোনলেস চিকেন নিয়েছি, চিকেনের লেগ পিসটা নিয়েছি, আর এখানে আমি লবণ দিলাম, মরিচ গুঁড়ো দিলাম, দিয়ে দিলাম একটু সয়া সস, একটু ভিনিগার, আর একটা ডিমের সাদা অংশ দিয়ে ভালো করে মেখে নিলাম। এখানে আমি আদা কুচিয়ে নিলাম, রসুন কুচিয়ে নিলাম, স্প্রিং অনিয়ন কুচিয়ে নিয়েছি, আর শুকনো লঙ্কা কুচিয়ে নিয়েছি। সাদা তেলে আমি এখানে চিকেনগুলো একটু ভেজে নেব। এখানে লেগ পিস নেওয়ার জন্য চিকেনগুলো একটু জুসিলি হবে। কড়াইতে আমি লঙ্কাগুলো ভেজে নিলাম, তবে আদা রসুনটা ভেজে নিলাম। এবার আমি চিকেনগুলো দিয়ে দেবো। চিকেনটা দেওয়ার পরে কিন্তু আমি মরিচ গুঁড়ো, লবণ, এগুলো কিন্তু আমি অল্প অল্পই দেবো। এবার অল্প একটু টমেটো সস, ভিনিগার আর সয়া সস দিয়ে এবার একটু নেড়ে চেড়ে নেব। তারপরে কিন্তু এখানে স্প্রিং অনিয়নটা দিয়ে দেবো। দেওয়ার পরে 1 চামচ কর্নফ্লাওয়ার জলে গুলে দিয়ে দিলাম। জলটা যখন শুকিয়ে যাবে এক মুঠো বাদাম ভাজা দিয়ে দিলাম। এটা ভীষণই একটা ইউনিক রেসিপি, অবশ্যই কিন্তু বাড়িতে একবার ট্রাই করবেন। লাইক শেয়ার